আসসালামু আলাইকুম এভরিওয়ান, ববিস কুকিং ওয়ার্ল্ড থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো পটেটোস নাগেটস। চলুন দেখা যাক। আমি প্রথমেই 2টি বড় আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। এখন এর ভিতর দেব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ব্রেড ক্রাম্ব দেব 2 টেবিল চামচ, গোলমরিচ দেব হাফ চা চামচ, এরপর দেব কাঁচামরিচ 2-3টা কুচানো, চিলি ফ্লেক্স দেব হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, আদা রসুন পেস্ট হাফ চা চামচ, আমি এখানে হাফ চা চামচ রেখে দিয়েছিলাম, হাফ চা চামচ, একটু গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, এটাকে এখন সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা রেখে আমি একটা প্লেটে তেল মাখাবো। প্লেটটিতে তেল মেশানো হয়ে গিয়েছে। এবার খামিরটি উপরে রেখে আস্তে আস্তে চিপে চিপে এটাকে বড় করব। এরকম একটা আকৃতি দিলাম কাটার সুবিধার্থে। এবার একটি নাইফে তেল মিশিয়ে সুন্দর করে কেটে নেব। ঠিক এভাবে আপনাদের যার যেরকম পছন্দ আপনারা সেভাবে করে নিতে পারেন। দেখেন হয়ে গিয়েছে। এটা ফেটে নিয়েছি। এবার এর ভিতর সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ নিয়ে নেব। নিয়ে এটা সুন্দর করে ফেটে নেব। ডিমটা ফেটে নেওয়ার পর একটি পাত্রে ব্রেড ক্রাম্ব নেব। নিয়ে ডিমটার ভিতর এক হাতে পটেটো নাগেটটি চুবিয়ে নিয়ে আর এক হাতে ব্রেড ক্রাম্ব মেশাবো। এভাবে ফোল্ড করব। করে একটি পাত্রে এভাবে সবগুলো রেখে দেব। এভাবে সবগুলো বানিয়ে রেখে দেব। আমার সবগুলো নাগেট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি 15 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবেন। রেখে বের করে ওটা এয়ারটাইট বক্সে রেখে দেবেন 1 থেকে 2 মাসের জন্য। তারপরে বের করে কিছুক্ষণ নরমালে রেখে ভেজে ফেলবেন। এখন আমি যাচ্ছি ভাজতে।
ভাজার জন্য কড়াইতে তেল দিলাম। এবার তেলটি গরম হয়ে গিয়েছে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। কালারটা যখন ব্রাউন হয়ে যাবে তখন তুলে ফেলব। এখন তুলে ফেলব। আমার ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কতটা মজা হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।